বন্ধুরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটিতে আমি খুব কমন একটি মেডিসিন, যেটির নাম হচ্ছে আর্নিকা, কিন্তু তার একটি খুব আনকমন ফিচার নিয়ে আমি আলোচনা করব। আনকমন এই কারণে, আর্নিকা ওষুধটা ম্যাক্সিমাম রুগীরা বা সাধারণ মানুষ বা ডাক্তাররা প্রত্যেকেই বেশিরভাগ জানে আর্নিকা ওষুধটি চোটের জন্য ব্যবহার করা হয়। কিন্তু এই ওষুধটি আবার কিন্তু কাশির ক্ষেত্রে বা হার্টের ক্ষেত্রেও খুব ভালো এর কাজ আছে। এবং সেই ক্ষেত্রে বলে রাখি, এই যে চোট লাগলো মানে শুধু আর্নিকা খেলেই যে ভালো হবে সেটাও কিন্তু নয়, তার জন্য আরও অনেক ওষুধ আছে। আমাদের সিমটম সিমিলারিটি দেখে পেশেন্টের টোটালিটি অফ সিমটমস করে নিয়ে তার জন্যে যে ওষুধ অ্যাপ্রোপ্রিয়েট হয় সেই ওষুধটি কিন্তু দেওয়া হয় এবং সেটি দেওয়া উচিত। ব্যাপার হচ্ছে যে অনেকে দোকান থেকে গিয়ে আর্নিকা কিনে কিনে খাওয়া দাওয়া খুব করে, তো সেটা কিন্তু খুব একটা ভালো নয়, তার দ্বারা কিন্তু মানুষের ক্ষতি হতে পারে। এই জন্যে একটু এই ভিডিওটা আমি অন্যরকমভাবে বানাচ্ছি যে আর্নিকা ওষুধটা নিশ্চয়ই ভালো, চোট লাগলে তার ব্যবহারও আছে, সেটিও খুব ভালো, ঠিক আছে। কিন্তু এই এই ওষুধটি যে শুধু চোটেরই জন্য ওষুধ তা কিন্তু নয়। এটি কাশির জন্যও ভালো কাজ হয়, হার্টের উপরেও কাজ আছে, আরও বিভিন্ন ধরনের বিভিন্ন অঙ্গের উপরে কাজ আছে, সেগুলো আমি অন্যান্য দিন এক্সপ্লেন করব। আজকে আমি শুধু আর্নিকাটা যে কাশিতেও খুব ভালো কাজ হয় সেইটি নিয়ে আমি একটু চর্চা করব। তোমরা প্রত্যেকেই জানো যে আর্নিকা চোট অর্থাৎ ডান্ডা দিয়ে মারা বা রড দিয়ে মারা বা রড লেগে গিয়ে যদি চোট আঘাত লাগে সেই ক্ষেত্রে কিন্তু এটা ভালো ব্যবহার আছে, এটা ঠিক আছে। এইবারে বলি, কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে পড়ানো শুরুতে যেটি বা আবিষ্কারের শুরুতে যেটি বলা হয়েছে, হুইচ ক্যান কিওর দ্য ডিজিজ দ্যাট ক্যান প্রডিউস দ্য ডিজিজ, অর্থাৎ যা কিনা রোগকে ঠিক করতে পারে তাই কিন্তু রোগের সৃষ্টি করতে পারে। অর্থাৎ মেডিসিনের অ্যাবান্ডেন্ট ইউজ কিন্তু কোনোভাবেই করা উচিত নয়, বা যারা ডাক্তারি পড়াশোনা করে না তাদের ক্ষেত্রে কিন্তু ওষুধের প্রয়োগ করা উচিত নয়। কেন না, এই আমাদের বিএইচএমএস ডিগ্রিটি 4.5 বছরের ডিগ্রি কোর্স, তার সঙ্গে 1 বছর ইন্টার্নশিপ, তার সঙ্গে 1 বছর হাউস স্টাফশিপ, তারপরে কিন্তু রেজিস্ট্রেশন পাওয়া যায় এবং ডাক্তারি করা যায়। হোয়ারএজ আজকাল দোকানে 2-4 দিন একটু কেউ ওষুধ নিয়ে নাড়াচাড়া করলো, তারাই কিন্তু ভাবে আমরা ডাক্তার হয়ে গেছি। তারা ডাক্তারের কাছে রেফার না করে ও চোট লেগেছে ওষুধ দিয়ে দিল, এগুলো কিন্তু করা উচিত নয়। এই কারণে আমি বিশেষ করে কিছু কিছু জিনিস, আনকমন জিনিস আমি বোঝাচ্ছি আমার এই ভিডিওর মাধ্যমে। যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে আমার ভিডিওটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে আর বেল আইকনটি অন করে রাখবে, দেখবে আমি এরকম ধরনের অনেক ভিডিও দিয়েছি এবং দেব, তাতে করে অনেকের অনেক কিছু হোমিওপ্যাথিক সম্পর্কে ধারণা পাল্টে যাবে। এবারে টপিক্সে আসি। এইটি কিন্তু আর্নিকা ওষুধটি, আর্নিকা মন্টেনা ওষুধটি কাশির জন্য খুব ভালো। রাতে ঘুমের সময় যদি কেউ কাশে তাহলে সেই ক্ষেত্রে এটি খুব ভালো প্রয়োগ হয়। কাশির সাথে যদি বুকে টাটানি ব্যথা থাকে সেই ক্ষেত্রেও এটি খুব ভালো কাজ হয়। যদি আর্নিকার রুগী কেমন হবে, কাশির সাথে যেন চোখে জল চলে আসবে, কাশতে কাশতে চোখ যেন লাল হয়ে যাবে, রক্তবর্ণ হয়ে যাবে, এমনকি কাশতে কাশতে তার শ্লেষার সাথেও কিন্তু সর্দির সাথে তার কিন্তু রক্ত বেরিয়ে আসে, সেটিকে হিমোপটিসিস বলা হয়। সেই হিমোপটিসিস কন্ডিশনেও কিন্তু আর্নিকাটি খুব ভালো কাজ দেয়। তাহলে বন্ধুরা, এই ওষুধটি কতখানি টাফ মেডিসিন তোমরা বুঝতে পারলে। তাহলে এই ওষুধটিকে যদি অ্যাবান্ডেন্টলি কাউকে খাওয়ানো যায়, বাচ্চার চোট লেগেছে, জানা নেই শোনা নেই, আর্নিকা দিয়ে দেওয়া হলো, তাতে কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। কেন আমি বারংবার বলি, আমার আরও অনেক ভিডিওতে বলা আছে, হুইচ ক্যান কিওর দ্য ডিজিজ দ্যাট ক্যান প্রডিউস দ্য ডিজিজ। আমাদের কিন্তু হোমিওপ্যাথির একদম প্রথম আবিষ্কারের প্রথম লাইনটি দিয়ে এইটি দিয়ে শুরু। তবে কি রিয়াকশন যে সঙ্গে সঙ্গে হয়ে যায়, সাইড এফেক্ট হয়, এটা বলা যাবে না, কেননা আমাদের ওষুধগুলি খুব সূক্ষ্ম থাকে। তবে ডাক্তাররা যদি ব্যবহার করে সেই ক্ষেত্রে সাইড এফেক্ট হওয়ার চান্স খুবই কম, নেই বলা যেতে পারে। কিন্তু যদি মিসইউজ হয় সেখানে কিন্তু কিছু না কিছু ক্ষতি টতি হতে পারে। আমার কাছে কিন্তু এমন পেশেন্ট এসেছে যে হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার দ্বারা তার ক্ষতি হয়েছে, তাকে আমি পরবর্তীকালে ঠিক করতে পেরেছি।
ওই পেশেন্ট বা ওই পেশেন্টের বাড়ির যদি কেউ কোনো দিন আসে আমি সেই ভিডিও করে দেখাবো। যাকে আজকে টপিক্সের উপরে আবার ফিরে আসি। আমি যেটি বাংলাতে একটু আলোচনা করলাম সেটি আমি আরও একটি বইয়ের ভাষা, বই থেকে পড়ে পড়ে একদম তার মানে করে আমি বোঝাচ্ছি। আর্নিকা মন্টেনা, এটি বোরিকের বইয়ে লেখা আছে, বোরিকের বই থেকে বলছি। কাফস ডিপেন্ডিং অন কার্ডিয়াক লিজন, অর্থাৎ যদি হার্টের মধ্যে কোনো রূপ ইনফেকশন হয়েছে সেই ক্ষেত্রে যদি তার কাশি হয় সেই জায়গাতে কিন্তু এই আর্নিকা ওষুধটি খুব ভালো কাজ করে। প্যারক্সিজমাল অ্যাট নাইট, অর্থাৎ খিচুনি টাইপের হঠাৎ হঠাৎ করে যে ব্যথা আমি একটু আগে বললাম ওই ধরনের কিন্তু যদি ব্যথার সাথে কাশি হয় এবং রাতে সে হয়তো ঘুমোতে পারছে না এরকম সময় ডিউরিং স্লিপ, সেই ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি খুব ভালো কাজ দেয়। ওর্স এই ক্ষেত্রে বাড়ে অ্যাগ্রাভেশন, ওর্স এক্সারসাইজ, যদি হাঁটাচলা করে, হয়তো হাঁটাচলা করলো, একটুখানি হাঁটাচলা করলো, সেই ক্ষেত্রে এক্সারসাইজ করলো, সেই ক্ষেত্রেও কাশি যদি বেড়ে যায় সেখানেও কিন্তু আর্নিকা ওষুধটি ব্যবহার করা হয়। অ্যাকিউট টনসিলাইটিস, অর্থাৎ পেশেন্ট এলো আর আমরা কাশি দেখলাম, কাশির কিছু মানে রেমেডি আছে আমাদের জানা পূর্বপুরুষদের মাধ্যমে, সেই ওষুধটি দিয়ে দিলাম, তা ক্ষেত্রে করলে কিন্তু চলবে না। হয়তো কারুর টনসিলাইটিসের জন্য কাশি হচ্ছে, তাহলে পেশেন্ট এলে প্রথমে তার দেখতে হবে কি কারণে কাশি হচ্ছে। টনসিলের জন্য যদি কাশি হয়, অ্যাকিউট টনসিলাইটিস, সোয়েলিং হয়েছে, সেই ক্ষেত্রে যদি তার কাশি হচ্ছে, ব্যথা হচ্ছে, সেখানে কিন্তু আর্নিকা দিলেই কাজ হবে। সোয়েলিং অফ সফট প্যালেট অ্যান্ড ইভিউলা, অর্থাৎ সফট প্যালেট মুখের উপর দিকের যে অংশটি সফট প্যালেট এবং ইভিউলা ছোট আলজিভ যেটা আমরা বলি গলার কাছে, সেইখানে যদি সোয়েলিং হয়ে যায়, সোয়েলিং হয়ে গিয়ে কাশি হচ্ছে বা কফের শ্লেষ্মার সৃষ্টি হচ্ছে, সেখানেও কিন্তু এই ওষুধটি খুব ভালো কাজ করবে। নিউমোনিয়া, নিউমোনিয়া একটি কিন্তু খুবই বড় রোগ, নিউমোনিয়া ব্যাকটেরিয়াল ইনফেকশন, সেইখানে কিন্তু এই ওষুধটি খুব ভালো কাজ করে। নিউমোনিয়ার ফলে যদি কাশি হয় সেখানে আর্নিকা ওষুধটি কাজ করে। অর্থাৎ বুঝতে পারছো যারা হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার তাদের জন্য আমি এই কথাটা একটু নোট করিয়ে দিতে চাইছি যে কাশি মানে যে ব্রায়োনিয়া, অ্যান্টিমটাট আর স্যাম্বোকাস আর এই জাতীয় ওষুধ দিয়ে রাস্টক্স এই ওষুধের মধ্যে আমরা বিচরণ করব তা নয়। আমাদের কিন্তু খুব পুঙ্খানুপুঙ্খভাবে ভেবে চিন্তে ওষুধ দিতে হবে, তাতে করে আমরা কিন্তু মিরাকুলাস রেজাল্ট পাবো। নিউমোনিয়া বললাম। অ্যাপ্রোচিং প্যারালাইসিস, অর্থাৎ তার নিউমোনিয়া হয়েছে এবং বিভিন্ন ধরনের যদি কার্ডিয়াক লিসন আর এই সমস্ত কিছু অ্যাকুমুলেট হয়ে যায় একসঙ্গে, সেখানে কিন্তু তার চেস্টের মাসলগুলো বা চেস্ট কন্ডিশনটা কিন্তু প্যারালাইসিসের দিকে যেন এগিয়ে যাচ্ছে, সেই কন্ডিশনেও কিন্তু এটি কাজ করতে পারে। অর্থাৎ যে কন্ডিশনে কিন্তু পেশেন্টরা বেশিরভাগ আমাদের কাছে আসে না, নার্সিংহোমে অ্যাডমিট হতে চলে যায়, সেই কন্ডিশন থেকেও আমরা কিন্তু ফিরিয়ে আনতে পারি যদি প্রপার নলেজ থাকে। হোর্সনেস ফ্রম ওভার ইউজ অফ ভয়েস, এটি হয়ে গেল যে যাদের খুব বেশি কথা বলা, এই আমি যেমন এই মুহূর্তে খুব কথা বলছি, এখানে হয়তো একটু কাশির উদ্বেগ হতেই পারে, যাই হোক আমি চেষ্টা করব যাতে না হয়। তো এই কাশি মানে যারা নেতা খুব জোরে জোরে বক্তৃতা দেয় তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি খুবই উপযোগী যদি তাদের কাশি হয়ে যায়। হোর্সনেস ফ্রম ওভার ইউজ অফ ভয়েস। র সোর ফিলিং ইন মর্নিং, অর্থাৎ কাটা কাটা ভাব, রুক্ষ ভাব যদি সকালবেলায় কোনো পেশেন্টের মনে হয় কাশির সাথে, সেই ক্ষেত্রেও কিন্তু এটি খুব ভালো কাজ করে। কাফ প্রডিউসড বাই উইপিং অ্যান্ড লিমেন্টিং, অর্থাৎ যদি এমন হয় যে কোনো পেশেন্ট কোনো কারণে সে কান্নাকাটি করছে, বিশেষত হয়তো দুঃখের জন্যে কান্নাকাটি করছে, তার সঙ্গে হয়তো বিলাপ বকছে, সেই ক্ষেত্রে যদি কাশির সৃষ্টি হয় সেখানেও কিন্তু আমরা এই আর্নিকা ওষুধটির কথা ভাবতে পারবো। ড্রাই ফ্রম টিকলিং লো ডাউন ইন ট্র্যাকিয়া, অর্থাৎ হয়তো তার ট্র্যাকিয়া তো পেশেন্ট বলতে পারবে না, গলার নিচের দিকটা যেন শুকনো শুকনো লাগছে, ডাউন ওয়ার্ডস, অর্থাৎ গলা থেকে নিচের দিকটা পর্যন্ত যেন শুকনো ড্রাই হয়ে যাচ্ছে, এরকম যদি ফিলিংস বলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই আর্নিকা ওষুধটিকে ব্যবহার করতে পারি। ব্লাডি এক্সপেক্টোরেশন, অর্থাৎ ব্লাড রক্তযুক্ত তার এক্সপেক্টোরেশন হতে পারে। ডিসনিয়া, অর্থাৎ শ্বাসকষ্ট হবে, ডিসনিয়ার সাথে খিচুনিও থাকবে, শ্বাসকষ্ট থাকবে, তার সঙ্গে হয়তো খিচুনি এবং কাশির সাথে রক্ত বেরিয়ে আসছে, এমন কন্ডিশনেও কিন্তু
হিমোপটিসিস তাকে বলা হয়, সেই সময় কিন্তু আমাদের এই আর্নিকা ওষুধটির কথা ভাবতে হবে। অল বোনস অ্যান্ড কার্টিলেজেস অফ চেস্ট পেনফুল, অর্থাৎ সমস্ত হাড়, বোনস আমাদের বুকের মধ্যে বা কার্টিলেজেসগুলো সব যেন ব্যথা বেদনা হয়ে গেছে, অর্থাৎ কাশিটা হয়তো কন্টিনিউয়াস হয়েছে, বেশ কিছুদিন ধরে হয়ে গেছে, সেই মতন অবস্থায় কিন্তু আমরা এইটি দেখতে পাবো। ভায়োলেন্ট স্প্যাজমোডিক কাফ, একটু আগে বললাম, যেমন তার খিঁচুনি হচ্ছে, স্প্যাজমোডিক কাফ উইথ ফেসিয়াল হারপিস, এমন হতে পারে হয়তো তার খিঁচুনি সমেত কাশি হচ্ছে, কাশতে কাশতে মুখ চোখ লাল হয়ে যাচ্ছে, এবং সেই অবস্থাতে হয়তো দেখা গেল তার মুখেতে হারপিস জোস্টারের ইনফেকশন হয়ে আছে, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা আর্নিকার কথা ভাববো। হুপিং কাফ, অর্থাৎ কাশি হতে হতে হয়তো বেশ কিছুদিন হয়ে গেছে। হুপিং কাফ অর্থাৎ এটাকে 100 ডেজ কাফ বলা হয়, অর্থাৎ কাশতে কাশতে হয়তো 2 মাস 2.5 মাস হয়ে গেছে। আজকাল করোনার পরে এই জিনিসটা অনেকের ক্ষেত্রেই হচ্ছে। এই মতন অবস্থাতে কিন্তু আর্নিকা দিয়ে আমরা কাশি সারতে পারি। হয়তো বন্ধুরা একটু তো নিশ্চয়ই অবাক লাগতেই পারে, এরকম মনে হতে পারে, কিন্তু আর্নিকার এত সুন্দর কাজ আছে কাশির উপরে। চাইল্ড ক্রাইজ বিফোর কাফি, বাচ্চারা কিন্তু কাশির আগে যেন সে কাঁদবে, কেঁদে কেঁদে উঠবে। প্লিউরোডাইনিয়া, তার সঙ্গে কিন্তু একটি ভাইরাল ইনফেকশন হয়। এই ভাইরাল ইনফেকশনের সাথে যদি ছুরিকাঘাতের মতন, অর্থাৎ প্লিউরোডাইনিয়া মানে ছুরি দিয়ে যেন কেউ বিঁধছে, সেই রকম ধরনের যদি এরকম ফিলিংস দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে এই ওষুধটি কিন্তু ভাইরাল ইনফেকশনের ক্ষেত্রে এরকম ধরনের সিমটমস পাওয়া যেতে পারে। তো এই ধরনের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি খুব, কাশির ক্ষেত্রে এই আর্নিকা ওষুধটি, আর্নিকা মন্টেনা ওষুধটি খুবই ভালো উপযোগী ওষুধ। যাই হোক বন্ধুরা, আজকে আমি আর্নিকার কাশির উপরে আলোচনা করলাম। আলোচনাটি তোমাদের কেমন লাগলো? বিশেষত আমি জুনিয়র হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার বা জুনিয়র যারা ভাই বোনেরা হয়তো এখন হোমিওপ্যাথিক পড়াশোনা করছো, তাদের যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে একটু এনকারেজ করবে। আমি তাহলে আরও এর ধরনের ভিডিও বানাবো, এবং এরই আরও অন্যান্য অর্গানের উপরে যে কী প্রখরভাবে কাজ আছে সেগুলি আমি বোঝাবার চেষ্টা করব। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটি অন করে রাখবে। এই রকম ধরনের আমি ভিডিও কিন্তু আজকাল আমি দিতে থাকি। তোমরা যদি এনকারেজ করো আরও আমি দেব। কমেন্ট সেকশনে এসে কমেন্ট করবে, অন্য কোনো টপিক্সের উপরে যদি কিছু জানবার আগ্রহ থাকে সেটা বলবে, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। আজকে এই পর্যন্তই বন্ধুরা, প্রত্যেকে খুব ভালো থেকো আর নিজের শরীরের উপরে যত্ন নিও। আর যারা ডাক্তার বন্ধুরা আমার ভিডিওটি দেখলে তাদেরকে বলবো যে নিজের শরীরের যত্ন নিও এবং পেশেন্টদের শরীরের উপরে যত্ন নিও। থ্যাংক ইউ ভেরি মাচ, প্রত্যেকে খুব ভালো থেকো।